সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন। বাংলা জীবনসাথী ইউটিউব চ্যানেলে পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আমার এই চ্যানেলে মেডিসিন সম্বন্ধে ও স্বাস্থ্য বিষয়ক ভিডিওর নোটিফিকেশন পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে অল বটনটি অন করে রাখুন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানকারি দেব অল ডে এজে কফ সিরাপটি সম্বন্ধে। বন্ধুরা, এই অল ডে এজেস কফ সিরাপটি বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারেন। তো এই অল ডে এজেস সিরাপটির সঠিক ডোজ, মাত্রা এবং সাইড ইফেক্ট সম্পূর্ণ ভিডিওটিতে আমি বলবো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, এই অল ডে এজেস সিরাপটি এস ফার্মাসিউটিক্যাল কোম্পানির দ্বারা তৈরি। এই অল ডে এজেস সিরাপটি মলিকুলগুলি রয়েছে তা আমরা জেনে নেব। বন্ধুরা, এই অল ডে এজেস সিরাপটির মধ্যে যে কম্পোজিশন রয়েছে সিট্রিজিন হাইড্রোক্লোরাইড, অ্যাম্ব্রক্সল হাইড্রোক্লোরাইড অ্যান্ড গুয়াফেনিসিন। 5 ml কন্টেনে যে কম্পোজিশনগুলি রয়েছে সিট্রিজিন হাইড্রোক্লোরাইড 5 mg, অ্যাম্ব্রক্সল হাইড্রোক্লোরাইড 30 mg, গুয়াফেনিসিন 50 mg। এই অল ডে সিরাপটি কোন ধরনের কাশির ক্ষেত্রে ভালো কাজ করতে পারে? এখানে রয়েছে সিট্রিজিন। তো যে সমস্ত খাস অ্যালার্জি ধরনের, রাত্রে অনেক গলা খুসখুস করে এবং সর্দি, নাক থেকে জল পড়া, অ্যালার্জেটিক কাশ হয়, তো সেক্ষেত্রে এই কাফ সিরাপটি ভালো কাজ করে। এবং তার সাথে দেওয়া রয়েছে অ্যাম্ব্রক্সল হাইড্রোক্লোরাইড। যদি আপনার বুকে কফ জমে থাকে বা বেলগাম জমে থাকে, সেই কফগুলিকে বা বেলগামগুলিকে ঢিলা করতে সাহায্য করবে। এবং দেওয়া রয়েছে গুয়াফেনিসিন, যা বেলগামগুলিকে বাইরে বের করতে সাহায্য করবে। তো এই কফ সিরাপটি কাশির সাথে সর্দি থাকে এবং বুকে যদি কফ জমে থাকে, তো সেই ধরনের কাশির ক্ষেত্রে খুবই ভালো কাজ করে থাকে। বন্ধুরা, এই অল ডে এজে সিরাপটি ডোজ সম্বন্ধে আমরা জেনে নেব। তো অবশ্যই এই ডোজ আপনার ফিজিশিয়ানের সাথে কনসাল্ট করে ডোজ মেনটেন করতে পারেন। তো অল ডে এজে সিরাপটি শিশু থেকে বয়স্ক পর্যন্ত সবাই কিন্তু খেতে পারেন। শিশুদের ক্ষেত্রে যে সমস্ত শিশুর বয়স 5 বছরের নিচে, তারা 2.5 ml করে দিনে 3 বার, এবং অ্যাডাল্টসদের ক্ষেত্রে এই কফ সিরাপটি 10 ml করে দিনে 3 বার। তো এই কফ সিরাপটি খাওয়ার সময় কোনো জল পান করবেন না। আর যখন জল পান করবেন, তো অবশ্যই গরম জল পান করবেন। এই অল ডে কফ সিরাপটির সাথে যদি আপনার অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারেন, যেমন অ্যাজিথ্রোমাইসিন, অ্যামক্সিসিলিন ক্লাভেনেট পটাশিয়াম বা প্লেন অ্যামক্সিসিলিন ব্যবহার করতে পারেন, তো এই কফ সিরাপটির কাজ আরও ভালো পাবেন। তো অল ডে এজে সিরাপটি খাওয়ার ফলে কিছু সাইড এফেক্ট নর্মালি দেখা দিতে পারে, কেননা এতে অ্যাড করা রয়েছে সিট্রিজিন। আর সিট্রিজিনের কারণে কিছু সাইড এফেক্ট দেখা দিতে পারে, যেমন রাত্রে একটু মাত্রাতিরিক্ত ঘুম হওয়া বা মাথা ঝিনঝিন করা, মাথা চক্কর মারা, এ ধরনের কিছু সাইড এফেক্ট দেখা দিতে পারে, তবে ভয়ের কোনো কারণ নেই। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল অল ডে এজে সিরাপটি নিয়ে আজকের এই ছোট্ট ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার এই চ্যানেলটিতে সদা সর্বদাই জুড়ে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।